এই সেই শত বছরের পুরনো গাছ, যে গাছটা মানে দেখার জন্য আমরা আসছিলাম। এই সেই শত বছর পুরনো গাছ, বট গাছ এটা আর কি। আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে গেছিলাম হাসপাতালের উদ্যোগে একটা ক্যাম্পিং করার জন্য অবশ্য। তার সাথে আপনার একটা পুরনো একটা গ্রাম আছে, এই গ্রামটাও দেখার জন্য, আসলে একটু ক্যামেরা বন্দি করার জন্য। এটা সিলেট হাইওয়েতে আপনার দুই পাশে রাস্তা কেটে, মানে পাহাড় কেটে রাস্তা তৈরি করা হয়েছে। এখন আমরা আছি চৈতন্য বাস স্ট্যান্ড। এখান থেকে একটা অটো নিয়ে ওই গ্রামে যেতে হবে। গ্রামের নাম হয়েছে আপনার যশোর বাজার, যেটা আমরা এখন যশোর বাজারে আছি। এটা আসলে এই যশোর বাজারটা নাকি শত বছরের পুরনো একটা বাজার। আর এর সাথে সাথে এইখানে একটা পুরনো আপনার একটা বট গাছও আছে। এখানে যে মানুষজন আপনার অবসর টাইমে বড়শি দিয়ে মাছ ধরতেছিল, এই যে আমি এখানে একটু, এখন আপনারা দেখতে পারবেন এই বাজারটা একটু দেখাই ঘুরে আপনাদেরকে। এইখানে একটা শত বছরের পুরনো একটা বট গাছও আছে, আপনারা দেখতে পারবেন সেটাও। যে এটাই সেটা পুরনো একটা বট গাছ, এই যে শত বছরের পুরনো এটা। আসলে এই এরিয়া নিয়ে আর কি বলবো, মানে অনেক সুন্দর একটা এরিয়া। এই যে আরিয়াল খাঁ নদী, এটা আমরা আসলে ছোটোবেলা বইতে নাকি পড়ছিলাম এরকম আরিয়াল খাঁ নদী নামে নাকি, যদিও মানে সবাই এটা বলতেছিল। তো এটা নাকি অনেক পুরনো। এই যে একটা মানে মাঝি ভাই, তিনি মাছ ধরতেছে আর গান গাইতেছিল দেখলাম, মানে আমার দিকে ডাক দিল। অনেক সুন্দর এই এরিয়াটা আর কি, কি বলবো আর, চোখ মানে জুড়ানোর মতো আর কি, সবুজে চারদিকে ঘেরাও আর কি। আপনার এটা নদীটা অনেক বড় ছিল এক সময় নাকি, এখানে আপনার জাহাজ চলতো, কিন্তু এখন আর চলে না, কারণ নদী এখন একদম ছোট হয়ে গেছে। এটা নরসিংদী এরিয়াতে, এটা আপনার যশোর প্লাস মরজাল, এই দুইটা জায়গাতে পড়ছে এটা। এখানে আপনার একটা মানে পেয়ারা বাগান, আমরা এইখানে আসলাম, অনেক সুন্দর আর কি পেয়ারা বাগানটা দেখার জন্য। আমার ভাই ব্রাদার সবাই আর কি আমরা আসছিলাম, মানে মোটামুটি 4-5 জন আমরা আসছি এখানে। যে আমরা 4-5 জন এখানে আসছি, সেটা অবসর টাইমে একটু মানে কি বলে একটু ঘোরার জন্য আসলাম। এই যে এত কষ্ট করে ভিডিও বানাই, সবাই একটু সাপোর্ট করেন, লাইক শেয়ার দিয়েন, ঠিক আছে। এই এরিয়াটা অনেক সুন্দর আসলে, মানে রাস্তাঘাট এগুলো একদম পাকা আর কি। সাবস্ক্রাইব করুন প্লিজ।